ভেরি গুড, লাভলি। হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমাদের সঙ্গে একজন পেশেন্ট এসছেন। হি ইজ এক্সট্রিমলি ইয়াং, আপনারা দেখেই বুঝতে পারছেন। ওনার ঘাড়ে ব্যথা কীভাবে হয়েছিল, কত ব্যথা, সেগুলো আমরা ওনার থেকে জেনে নিচ্ছি। তো আপনার যে ঘাড়ে ব্যথা কত বছর থেকে হচ্ছিল? 3 বছর। 3 বছর। কিভাবে এটা ঘটে আর কি? মানে একটা বাড়ির কাজ করতে গিয়ে একটা ভারী জিনিস মাথায় তুলতে গিয়ে ঘাড়ে লেগে যায়। আচ্ছা, তারপর থেকে আস্তে আস্তে জিনিসটা বাড়ে। আচ্ছা, ঠিক আছে। তো অনেক কিছু তো ট্রিটমেন্ট করেইছেন নিশ্চয়ই? অর্থোপেডিক দেখিয়েছি, অনেক ওষুধপত্র খেয়েছেন, তারপরে আর কি করেছেন? ওষুধ পাইনি আমার। আচ্ছা, ঠিক আছে। ঘাড়ে রিল্যাক্স হয়নি কোনো। ওকে, তো আপনার তাতে কাজের কি দৈনন্দিন জীবনে কি অসুবিধা হচ্ছিল? শুধু তো মানে যেমন একটা ব্যথা থাকলে সব মনে হয় একটা ওয়েট নিয়ে চলছি ঘাড়ে। আচ্ছা, 10-এ 10 যদি আপনার দাঁত তোলার মতন ব্যথা হয়, কত নম্বর দেবেন আপনার ব্যথাতে? 10 দেবেন। আচ্ছা, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন উনি সত্যি কষ্টতে ভুগছেন। ওনাকে আমরা একটু টেস্ট করে দেখে নিই যে কোথায় কিভাবে মুভমেন্টে ওনার রেস্ট্রিকশন হচ্ছে। এরকম করলে এখানটা লাগছে, এই যে হাড়টা উঠে আছে তার সেখানে ব্যথা। দিস ইজ বেসিক্যালি সার্ভাইকোথোরাসিক জাংশন। তার মানে সিটি যে ডিসফাংশন ওনার হচ্ছে তার জন্য ওটা টান পড়ছে। লিগামেন্টাম ফ্লেভাম বলে একটা লিগামেন্ট আছে, সেটা পুল করছে বলে এই যে এই জিনিসটাতে এখন ব্যথা হচ্ছে, তাই তো? ঠিক আছে। মাথা পিছনে নিয়ে গেলেও কি সেখানে ব্যথা হচ্ছে? হ্যাঁ, সেখানে সেম ব্যথাটাই হচ্ছে। তার মানে পজিটিভলি ওনার সিটি জাংশন ডিসফাংশন আছেই আছে। তো ওনার রাইট সাইডে ডমিনেন্স আছে, মানে রাইট সাইডটা চেপে ধরে আছে। তো আমরা আগে রাইট সাইডটা ট্রিট করে দেখবো কেমন কি আছে। আমি স্টার্ট করছি বিকজ হেভিলি স্প্যাজম আপার ট্র্যাপিজিয়াস, লিভেটার, স্ক্যাপুলি অ্যান্ড স্কেলিন অফ দ্য রাইট সাইড। তো আমি আস্তে আস্তে ওটাকে রিলিজ করার চেষ্টা করছি উইথ দ্য হেল্প অফ মাই হাইপার ভোল্ট হাইপারাইজ পারকাশন গান। কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো বিকজ উনি পয়েন্ট আউট করেছেন যে এই জায়গাটাতে খুব ব্যথা আছে। তো আমরা এখানটায় কিছুক্ষণ রেখে দেব। ডু আ লিটল বিট অফ অ্যান আপার ট্র্যাপস রিলিজ, গিভিং আ গুড স্কুইজ। মাথা সামনে, অ্যান্ড উই আর নিয়ারলি দেয়ার। অলরাইট, ভেরি গুড, পারফেক্ট, ক্রিস্প ক্র্যাক, একদম স্পেসিফিক অন দ্য ডট হয়েছে। লেটস গো আ লিটল বিট লোয়ার, ঢিলা ঢিলা ঢিলা। ডান, লাভলি। তো আমরা এখন সিটি জাংশন ডিসফাংশন, যেটা ওনার মেজর প্রবলেম, উই উইল ডু দ্যাট। একদম পারফেক্ট, ইউ শুড বি এবল টু হিয়ার দ্যাট। লম্বা নিঃশ্বাস নিয়ে একটু ছাড়ুন, আরেকবার, লাভলি, ওয়ান মোর টাইম, বাস। দিজ আর ভেরি সাটল। কয়েক সময় হয়, কয়েক সময় হয় না, বাট দ্যাট আগেন ডাজ নট মিন যে ওটা রিঅ্যালাইন হচ্ছে না, মিসঅ্যালাইনমেন্টসগুলো। দারুণ। লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন, আরেকবার বুকের, লাস্ট। দারুণ, perfect. We'll do a little bit of a scapulothoracic. Done. ওকে, রিল্যাক্স। কীরকম কী লাগছে? সামনে পেছন দুটোই করে নিন একবারে। এইখানকার যে পেনটা ছিল সেটা এখন কত দেবেন? অন অ্যান অ্যাভারেজ 5 মতন মোটামুটি। আর ডান দিক বাঁ দিক ঘুরিয়ে দেখে নিন সব কিছু, কানের এদিক এদিক। পাঁচ মতন। সো ওভারঅল ওনার 10-এ 10 ছিল। সো রাফলি অ্যাবাউট লেটস সে 50% কমেছে। অ্যান্ড ইটস নট দ্যাট উই হ্যাভ নট ইয়েট কমপ্লিটেড দ্য এন্টায়ার প্রোটোকল। তো ওনার আমার যেটা মনে হচ্ছে, রাদার দ্যান এনি বোন ইস্যু, ইটস মোর অফ আ muscle issue. So muscle is the creation of this problem. So we will be doing a little bit of figure of 8 pull, which you sometimes have heard Y strap. So this is similar but yet a little subtle difference একটু আছে। আর একটা বার করব, আর একটু নিচের দিকে নেমে যান। ওকে, আবার লম্বা শ্বাস নিন, পুরো ছেড়ে দেবেন,
লম্বা শ্বাস নিয়ে। অল রাইট। আপনার যে এই যে আমি যে টানলাম সেটা কি ডিফারেন্স আগে এবং এখন, কি মনে হলো আপনার জিনিসটা? মনে হচ্ছে আমার কোনো ব্যথাই নেই এখন, মানে এতটাই ফ্রি লাগছে আর কি জিনিসটা। ঘাড় মনে হচ্ছে এতদিন মনে কিছু নেমে গেল। আচ্ছা, সো হি ওয়াজ ফিলিং দ্যাট দেয়ার ইজ আ লোড অন হিজ ব্যাক অ্যান্ড আফটার দিস উনি বলছেন কোনো ব্যথাই নেই, কিচ্ছু না, সেই ওজন যেটা ছিল সেটা নেমে চলে গেল। সো দিস ইজ দ্য পাওয়ার অফ ফিগার অফ 8 স্ট্র্যাপ বিকজ ইট রিয়েলি পুলস আপার্ট দ্য দ্য সেগমেন্টস অফ দ্য স্পাইন। সো লাস্ট বাট নট দ্য লিস্ট অ্যাট অল, তো আমরা এটা দিয়ে করার পরে দেখে নেব উনি কেমন করছেন। মনে হচ্ছে ওয়াই স্ট্র্যাপই কাজ, ওয়াই স্ট্র্যাপ বা ফিগার অফ 8 স্ট্র্যাপটাই কাজ করে দিয়েছে, বাট ওনার যেদিকে অসুবিধার ডান দিকটাতে আমি একটু রিঅ্যালাইন করে দিচ্ছি মাসেলসগুলো। ইট অলওয়েজ হেল্পস টু রিঅ্যালাইন। I am extremely hopeful that he should not have any pain, if not very, very minimal slight pain, because this is the trick or magic of chiropractic and osteopathy. If it's a muscle issue, it is usually taken care of in a day, maybe max 2 sessions. আপনি একটু ওপর নিচ সাইড টু সাইড সব কিছু মোশন করুন, দেখুন আপনার কোনো কিছু যদি থাকে তাহলে আমাদের জানান। মনে হচ্ছে আমার ব্যথাই চলে গেছে। আচ্ছা, কীরকম লাগছে এই ফিলিংটা যে এত বছর 3 বছর 3 ইয়ার্স অফ শোল্ডার পেন অ্যান্ড নেক পেন, তো এখন কীরকম লাগছে 3 বছর যে কষ্টটা আপনি পাচ্ছিলেন? দিয়ে একটা ছাড়া পেলাম আর কি। আচ্ছা আচ্ছা, সো হি ওয়াজ লাইক এভরিথিং ওয়াজ বাউন্ড, নাও হি ইজ ফ্রি, দ্যাটস হোয়াট উনি ছাড়া পেলেন যেটা বলছেন। তো থ্যাংক ইউ সো মাচ অ্যাগেন, তো থ্যাংক ইউ সো মাচ অলসো টু ইউ ফর হেল্পিং আস আউট। দর্শকবৃন্দরা, আপনারা আপনাদের চ্যানেলকে খুবই ভালোবাসেন, তো প্লিজ ডু লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। আর আপনাদের বা আপনার ফ্যামিলির যদি কারো কোনো অসুবিধা থাকে ব্যথা সংক্রামক, আমাদের ফোন নাম্বারস আর all in the link in the description below, so please open up the description, you'll see our numbers and the contact information. Please do call between Monday and Saturday 10 a.m. to 7 p.m. that's when our staff members are available. সকাল 10টা থেকে সন্ধ্যে 7টার মধ্যে আপনারা ফোন করতে পারেন সোম থেকে শনি, তাহলে আমাদের কে পেয়ে যাবেন। অলরাইট, থ্যাংক ইউ সো মাচ, টেক কেয়ার, রেস্ট, আনটিল নেক্সট টাইম, সায়োনারা, বাই।